তোমাদের ট্রাভেলার আমি বাইক চালাচ্ছি, আগের দিন স্কুটিতে মোটো ব্লগিং করেছি আর আজকে আছে বাইকে, তাও বুলেট। এটা কি বুলেটের কি ভার্সন যাই না, তোমাদের দেখিয়ে দেবো পরে। A few moments later. সো হে গাইস, শুভ দুপুর বেলা। তো ব্যাপারটা কি আছে, একটু আগে এসেছিলাম আমি চয়নদের বাড়িতে। তো এই যে নায়কের মনিটাইজেশন অন হয়ে গেছে, সাথে ওর ডলারের ইনকামও শুরু হয়ে গেছে। তো আজকে একটা ভিডিও আপলোড করেছিল ওর, না মনিটাইজেশনের সেই ডলার অন করতে অন হচ্ছিল না। আমি হচ্ছে কি যে হলো, তারপরে দেখি একটা সেটিং অন করা নেই, তারপর সেটিংটা অন করে ডলার টলার সবকিছু কমপ্লিট করে দিলাম। কংগ্রেচুলেশন, এগিয়ে যাও এভাবেই। ডলার ইনকাম করলে আবার ভুলে যেও না আমাদের। তো যাক, আজকের ব্লগটা শুরু করছি ভাই চয়নদের বাড়ির পুরো সামনে থেকে। তো চলো আজকের ডে লাইফে যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। আর টাইটেল ট্রেলার থাম্বনেল থেকে বুঝতেই পারছি যে আজকের ব্লগটা কি হতে চলেছে। তো চলো ভাই, টাটা টাটা, স্নান কমপ্লিট কর, তবে দেখি কি করা যায়। ব্লগ তো করতে হবে তাই না। সো গাইস চলো আজকের ইন্ট্রো দিয়ে আমার ব্লগটা শুরু করা যায়। সো হে গাইস, আমি অভি, তোমরা দেখছো আমার চ্যানেল ট্রাভেলার অভি। তো বেশি না বকে আজকের ব্লগটা শুরু করি। তো চলো শুরু করা যাক। A few moments later. সো এই ব্যাপারটা কি আছে, ফাইনালি এখন হচ্ছে বিকালবেলার সময়। তো এখন এসেছিল মামা বাড়িতে। তো এইদিকে দাদাও এসেছিল, অনেকদিন পরে এসছে আমার বাড়িতে, ঠিক আছে। ওদের বাড়িতে গেছিলাম লাস্ট কবে, আমার সেই জামা ষষ্ঠীর সময়। এখন আর কি আমি তো গাড়ি চালাতে পারি না, ঠিক আছে। যে ও এসছে বলে, আগে দু একদিন এসেছিল, বাট আমি চালাতে পারি না বলে আমি বেরোই না। এখন ও এসছে, দাদা এসছে বলে ও চালাতে পারে। আমি বললাম চল একটু ঘুরে আসি, যে একটু ভিডিও বানাবো। যাবো একটু ওই বল্লভপুর স্কুলের পেছনের দিকটায়, অনেক দিন যাওয়া হয় না। আর আমাদের এখানে রাস্তা না একদম পুরো স্লিপ, তো যাওয়া যায় না। আর ওরটাও কষ্ট মতো যাচ্ছে, মানে স্লিপ, এত স্লিপ। তো চলো আজকে, মানে আজকে বলতে এখন থেকে ব্লগও কিন্তু শেয়ার করবো, ওইদিকে চয়নকেও নেবো। আর গাইস আমি একটুখানি পরে গাড়ি চালাবো, মোটো ব্লগ করবো বুলেট নিয়ে। তো যাই হোক, ফাইনালি চলে এসেছি আমি এখন চয়নদের বাড়ির রাস্তার। বলতে বলতে ও চলে এসেছে, কল করলাম, ভাই ভালো আছিস তো, যাই একটু মোটো ব্লগিং করবো। ভাই বুলেট নেই, ওর একটা জামা নিয়ে আসলে ভালো হতো, পেছনে নাকি কাদা ওঠে। ওই এমনি তো, এই জন্যই তো খারাপ জামা পরে। চলো যাই হোক, একটু ঘুরে আসে। দেখো ভালো লাগছে না, গাড়িটা ভালো লাগছে, গাড়িতে একদম পুরো ঘরে গাড়ি। আমার ভালো লাগছে। তুমি তো মানে এমনি নাই, আমি তো নায়ক, সবাই জানে। তোর ভালো লাগছে আমাকে? হ্যাঁ তা লাগবে। তোর ভালো লাগাতে কি হবে, মেয়েদের ভালো লাগা দরকার। মেয়েদের ভালো লাগা দরকার। समझ रहे हो आप समझ रहे हो ना। A few moments later. যাই হোক, ফাইনালি ব্যাপারটা হচ্ছে এখন এসেছি একটা সুন্দর একটা জায়গা। এটা কি ইন্ডিয়ান অয়েল গাইস, এটা হচ্ছে ইন্ডিয়ান অয়েলের পুরো সামনে এসেছি। এটা হচ্ছে বল্লভপুর এলাকায় গাইস। এখানে যদি কেউ থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে এসে গাইস এখানে একটু দাঁড়ালাম, যেহেতু ভাবছি আমি কি করবো, বাইকটা কি চালাবো। মোটো ব্লগ করার ইচ্ছা তো রয়েছে, বাট বুঝতে পারছি না কি করবো। কি করবো, তোদের কি মত বল? চালাবো? মামার বাইক তো যদি নষ্ট করে দিই কিছু বলবে না, বাট নিজের তো একটা খারাপ লাগে না। যাই হোক দেখি কি করা যায়। ব্যাপারটা কি আছে, ফাইনালি আমি তো ভাবছি চালাবো, বাট এত ভারী গাড়ি না, আমার একটু ট্রাই করতে হবে। আগে দেখি আমি নিজে মানে উঁচু করতে পারি কিনা। বন্ধু উঁচু করিস নি? ক্যামেরা ধর তো, করিনি কখনো ধর। পারবো? এদিকে আসো, একটু ধর। আমি পারছি না। পারবো মনে হচ্ছে, কিন্তু ফেলা ফেলা দিলি মামা শেষ। ওর তো দেখি ট্রাই করতে, ওর তোতা স্ট্যান্টল গাড়ি। হ্যাঁ ভয় লাগছে, ধরি ধরবো তো পা যাবে তো। মোটো ব্লগিং করবি? হ্যাঁ ঠিক আছে, গিয়ার মেয়ার কি করে মারে তাও জানে না, এই আবার গাড়ি চালাবে। এখন কিন্তু অভি গাড়ি চালাচ্ছে, এই কিন্তু ভাই দেখতেই পাচ্ছি অভির হাতে, মানে পুরো অভি ড্রাইভ করছে এখন। আর এখানে যেহেতু অভি ড্রাইভ করছে, আর এখন একটা সিনেমাটিক শট হয়ে যাক। সো গাইস ব্যাপারটা কি যে ফাইনালি ভাই দেখতে পাচ্ছ তোমাদের ট্রাভেলার আমি বাইক চালাচ্ছি। আগের দিন স্কুটিতে মোটো ব্লগিং করেছি আর আজকে হচ্ছে বাইকে, তাও বুলেট। এটা কি বুলেটের কি ভার্সন যাই না, তোমাদের দেখিয়ে দেবো পরে। কি সামনে এদের এই যে সামনে দেখতে পাচ্ছ গাইস, এদের কিছু জনের জন্য না আমাদের সমস্যা। বাবা ভয় লাগছে গাইস, এই কিভাবে যে আমাদের মোটো ব্লগিং করতে হচ্ছে খালি আমরাই জানি, মানে আমিই জানি।
আমরা মানে পিছনে একদম 3 নম্বরে চয়ন বসেছে, ওকে দিয়ে ই করছি, আর মাঝখানে আমার দাদা বসেছে, যাতে যদি কোনো সমস্যা হয় তাহলে ও ঠিকঠাক করে দেখে নেবে। না একটু টানা যাক। ও আমার হাতে বসার হয়ে গেছে। যাই হোক, সাবস্ক্রাইব করে পাশে থাকো, তোমাদের ট্রাভেলার হবে কিন্তু বাইক চালাচ্ছে, ঠিক আছে? ট্রাই করছি ভবিষ্যতে বাইক টেক দেওয়ার, মজা হবে তখন। এবার একটু না টানলে ঠিক জমবে না ব্যাপারটা। ও মজা লাগছে বেশ, কিন্তু আমি তো বাইক চালাতে পারি না। পিকআপ জোরে টানলে কিন্তু বাগান এসে লাগে। এই তখন যাবেন, যখন কিছু একটা হয় না, পিক আপ সময় জোরে মোড়ায় দেয়, ভুল করি। ক্লাস চালাতে হবে, স্কুটি বেশিরভাগ ওরকম। গাইস আমি আর চালাবো না ভাবছি, ঠিক আছে? আমার ভয় লাগছে। দাঁড়াই এবার নাকি ক্লাস না ব্রেক মারবা। যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পড়ে যাবো। মামার বাইক চাই না আমি নষ্ট হোক, ঠিক আছে? ধরিস। হ্যাঁ, যাই হোক গাইস, কেমন লাগলো বাইকটা অবশ্যই কমেন্ট করে জানো। একটু থাম্বনেলের জন্য একটু ফটো মটো নেওয়া হোক, দেন দেখি কী করি, বুঝতে পারছি না। মানে ঘুরতে এসে আমি এই প্রথমবার হচ্ছে বুলেট চালাম, আগে কোনোদিন বাইক টেক তেমন চাইনি, চালিয়েছি বাট নর্মাল মানে যেসব বাইক হয়। গাইস এই হচ্ছে বাইক, রয়্যাল এনফিল্ড রয়্যাল এনফিল্ড হান্টার 350। এই হচ্ছে, এটা হচ্ছে মামা গায়ে, মানে মামা এই বাইকটা নিয়েছে। আমি আর আমার দাদা, মানে এই যে আমার দাদা বলেছিলাম যে প্রথমে এমটি নেওয়ার কথা, বাট মামার না বয়স হয়ে গেছে, সেই জন্য এমটি নি নাই এইসব বলছে আমাদের। এইসব বলে তাও ঠিক আছে, খারাপ না। প্রথমে নেওয়ার কথা ছিল কি হন্ডার, কি একটা গাড়ি না, হন্ডা সিজেড নেবে বলছিল, কিন্তু ওই নিলে ভাই একটা মানে আমাদের জন্য না, তো সেই জন্য। আরে মামা বয়স্ক, ঠিক আছে, মামার জন্য ঠিক ছিল, আমাদের জন্য ঠিক না। যাই এটা নিয়েছে, সেই জন্য এই নিয়ে ঘুরতে আসলাম। আমরা এমটির কথা বলেছিলাম, আমি এখন মামা এমটি নিই না, আমি বলছি ঠিক আছে তুমি নাও নি যখন, আমি নেবো পরবর্তীতে। এমটি নিলে কী হতো, আমি একটু ঘুরে ঘুরে বেড়াতাম। এই জানতে এইদিকে দিয়ে দিচ্ছ। যাই হোক ফাইনাল, যাই হোক ফাইনালি এখন চলে এসেছি সেই ব্রিজটায়, যেখানে অনেকবার আমি ব্লগ বানিয়েছি, ঠিক আছে? তোমরা দেখেছো, তাও কী করবো, ডেলি লাইফে যা করবো, ঘুরতে বেরিয়েছি বলে কথা, তো যা করবো সেগুলো তো শেয়ার করবো নাকি? তাই তো বন্ধু, ভালো লাগছে এসে? মজা পেয়েছিস? ও তো প্রথমে বলছে না আমি যাবো না, তা বললাম না ভাই চল একটু ঘুরে আসি, এনজয় হবে। আর ওকে ছাড়া তো কোথাও নিয়ে যায় না, কারণ বন্ধু মানুষ খারাপ ভাববে। তুই জেনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তো? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না ভাই, এটা হচ্ছে বন্ধুত্বর মর্ম যারা বোঝে তারাই জানে। গাইস এইখানে পড়বে ও 500 টাকা, ও প্রথমে আমার চ্যালেঞ্জ দিয়েছে, আমি ওকে চ্যালেঞ্জ দিলাম। তলায় যা হবে আমি দেখার দরকার নেই তো ভাই, ওটা আমার দেখার দায়িত্ব না, তোর দেখার দায়িত্ব। তুই নিজে গদি পাতায় আসবি কি করবি, সেটা তোর দায়িত্ব। ভেঙে যাবে ব্লগ বাড়াবি না, তখন কি হবে, ও যাবে 500 টাকা, ও যদি হাত পা ঠিক করতে পারে তো ওর ব্যাপার, যা তোর দেবো, যা তুই যা, আমি এক্ষুনি বাড়ি গিয়ে দেবো, 100 টাকা অ্যাডভান্স দিচ্ছি। না ক্যামেরা অফ করে ভেবে দেখতে হবে না, যা হবে সামনে হবে। হ্যাঁ কি না, বেশি জল নেই তাই গেছে, পা ভেঙে যাবে। যাক ফাইনালি এখানে একটা রিল বানিয়ে না আমরা বেরিয়ে যাবো। ওর একটা রিল বানিয়ে দিই, আমার একটা রিল বানিয়েছি, সেটা ইনস্টাগ্রামে আপলোড হয়ে গেছে, তোমরা যা দেখোনি গিয়ে দেখে আসতে পারো। আর ওর দুটো বানিয়ে দিচ্ছে, একটা লাস্ট, দেন বানিয়ে চলে যাবো বাড়িতে, ঠিক আছে? এইভাবে হচ্ছে রিল বানাতে, ঠিক আছে? আমার ক্যামেরাম্যান বানায় সবসময়, আর এরা হচ্ছে নিজের ভালো ভিডিও বানায়, আমার খালি ভালো ভিডিও হয় না। যাক বেশি লেট করবো না, এই রিলটাকে দেখাই দিচ্ছে তোমাদের। A few moments later. তো যাই হোক, ঘুরতে হট করে না রনের সাথে আর শানুর সাথে দেখা হয়ে যায়। তো আমরা এসেছিলাম অনেক দিন পরে আর কি, এটার মানে এই জায়গাটার নাম দিয়েছিলাম আমরা হচ্ছে মিনিবর্তী বিল, এমনি জায়গার নাম হচ্ছে দীঘারি বিল, ঠিক আছে? আর সেই জন্য ঘুরতে এসেছিলাম। আমি একটু আগে এই গাড়িটা চালাচ্ছিলাম, এই গাড়িটা না শানু নিয়েছে নতুন, সেই জন্য একটু ভাবলাম ট্রাই করে দেখি, বেশ হালকা আছে তো, বেশ চালিয়ে মজাও আছে। আমি কেবল ওই পাশে না চালিয়ে আসলাম, তোমার সাথে ব্লগ শেয়ার করিনি। এখন একটা সিনেমাটিক নেবো, তো সেটাও দেখতে পাবো। ওইদিকে চয়ন গেছে, ওই যে ওই সাইডটাই ও হচ্ছে বুলেটটা চালাচ্ছে, কিন্তু ও ঘোরাতেই পারছে না ভাই। দেখো গাইস, ওই যে ঘোরাতে পারছে না, কিন্তু বাচ্চা কাচ্চা মানুষ কি করে চালায় যে সেটা হচ্ছে ব্যাপার। কিন্তু এইটা আমি ভাই পারবো না, আমি বলেছিলাম, কিন্তু ও না, ওর হবে না, একা গেছে ঘুরতে। দেখ এই গাড়িটা চালিয়ে বেশ মজা লেগেছে ভাই, ভালো গাড়ি কিনেছি, ঠিক আছে? ওই গাইস চলেও এসছে ওরা। আরে আসলি কেন এইদিকে এইটুকু হলে হবে। এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা
মুখ চলেছে খুঁজে ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজ পাখি খালি হাতে কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুঝে তুই পৃথিবী। তো এই ব্যাপারটা কি হচ্ছে, এখন হয়ে গেছে সন্ধ্যা, ঠিক আছে। বাড়িতে এসেছিল দিদা, হ্যাঁ এখানে নাড়ু টাড়ু বানাচ্ছে। বাড়িতে আত্মীয় দাঁড়া বাড়িতে আত্মীয় স্বজন আসে না, ঠিক একটু মানে ভালো মন্দ হয়, একটু আলাদা কিছু হয়। অনেক দিন পরে কিন্তু নাড়ু খাচ্ছে। আর এদিকে ঘরে হচ্ছে সেই কি পিঠে ওটা রে, ও কি পিঠে বলে, কুলি পিঠে, কুলি পিঠে না কি বলে তাই হচ্ছে। তাই এখন যাচ্ছি বাড়ি। এগুলো নাড়ু তো বললাম, এগুলো নাড়ু। আর ওই যে কি হচ্ছে ওতে, কি নাড়ু কি পুরপুর হচ্ছে। তো যাই হোক, এখন যাচ্ছে একটু বাজারে, যেহেতু বাড়িতে অনেকে এসছে না, এখানে কাদা বহুত। বাড়িতে অনেকে এসে, মামা মামি, তারপরে দিদা, তারপরে দাদা, সবাই এসছে। তো যাই হোক, বাজারে যাচ্ছে একটু মাংস আনতে, ঠিক আছে। বাজার ব্যাগটা নিয়ে যাচ্ছি মাংস আনতে। রাত্রে একটু জমে খেতে হবে আর কি। যাই হোক, দুপুরেও এনেছিল, বাট অনেকে এসেছিলো, জানতাম না যে আসবে, তো অল্প নিয়ে এসেছিলো। তাই এখন রাত্রে যাচ্ছে আবার মুরগি কিনতে। রাতে ঠিক একটু এই আস্তে আস্তে বলতো